প্রকৃতি ভালোবাসে না এমন কে আছে? প্রকৃতি সবার কাছেই প্রিয়। গ্রামের পরিবেশ শান্তির আবাস, আনন্দের উৎস। গ্রামের মনোরম পরিবেশ হৃদয়কে আকৃষ্ট করে। নীল আকাশ, সবুজ ক্ষেত এবং নদীর তীরের গাছপালা সহ প্রাকৃতিক দৃশ্যমান অপরূপ। শহরের বড় বড় রাস্তার যানজট, জনকোলাহল নেই গ্রামে। আছে শুধু পাখির কিচিরমিচির শব্দ, নদীর কুলকুল ধ্বনি, গরুর হাম্বা হাম্বা ডাক। বিকেলে আনমনে হাঁটতে থাকুন গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে। দেখতে থাকুন সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে ঝোপঝাড়, বড় বড় গাছ, আকাশে ভেসে বেড়ানো মেঘমালা। ভালো করে ঘ্রাণ নিন, পাবেন মাটির গন্ধ, ফুলের সুবাস। একটা জায়গায় থামুন, বসে পড়ুন ধান ক্ষেতের মাঝখানে। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে নিন। গ্রামের মানুষের সঙ্গে কথা বলুন, দেখুন তাদের কথার সরলতা, যেন মনে হবে কত দিনের পরিচয়। আমরা নেহাই নিয়ে এই নৌকার বাজানো দিয়ে যাই মাইনে গেল শুই না কেহা দিয়ে ওরা বেসা নিল। তারপর 1500 লাগাইয়া ঠেয়া বসা দিয়ে বিল্ডিং দিল। বুঝে হাতে মালগা কয় আমার ঠেয়াতে ফল্লা বিল্ডিং দিল, দংলা বিল্ডিং দিল, এলে কয় না ও আমার বাপের নৌকার দোল আছে, তোর মাদর ব্যক্তি বেঁচে আছে। সে সরকার মুসলমান কাদের খুন খায়। গ্রামে সকালে ঘুম ভাঙানোর জন্য ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম দিতে হয় না। পাখির কলতানে, মোরগের ডাকে ঘুম ভেঙে যায় প্রায় সকলেরই। মাছ মারার যাবা এ রোদের মধ্যে মাছ আবার উঠতেও আছে, কড়াপটি উঠতেছে, ওই যে মুক্কা ভাইয়ের বলে মারতেছে। শহর থেকে এসে গ্রামে বাস করার অভিজ্ঞতা অনন্য সুখের। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। গ্রামের নীরবতায় প্রকৃতির শান্তি পাওয়া যায়, যা মনকে শান্ত করে। গ্রামের প্রকৃতির অবাধ সৌন্দর্য যেন স্বপ্নের মতো। এটি সৃষ্টির একটি অদ্ভুত অঙ্কন। গ্রামের প্রকৃতি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমরা সকলে মিলেমিশে গ্রামের প্রকৃতি রক্ষায় কাজ করি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য রচনা করি এক সুন্দর পরিবেশ। অবদান রাখি শক্তিশালী জাতি গঠনে। আসুন আমরা সবাই মিলে প্রকৃতি রক্ষায় কাজ করি। এলাকার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। গাছ লাগাই, বনভূমি রক্ষা করি।